নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু রয় ইংলিশ একাডেমি। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি আজ আবার হাজির হয়েছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি মন দিয়ে দেখো, অনেক কিছু শিখতে পারবে। তো চলো টাইম নষ্ট না করে দেখা যাক আজকের ভিডিওতে তোমাদের জন্য কি রয়েছে। লেটস গো। তো বন্ধুরা, এই পর্বে আমরা শিখবো ডিফারেন্ট সাউন্ডস অফ ইউ। ইউ এর বিভিন্ন ধ্বনি। এটা হচ্ছে আমাদের ভাওয়েলের অন্তিম পর্ব। আমরা এ ই আই ও এই পর্বগুলো আগে দেখেছি। আজকে দেখবো ডিফারেন্ট সাউন্ডস অফ ইউ। তো বন্ধুরা, এখানে দেখো ইউ এর উচ্চারণ যখন আ হয়, ইউ এর উচ্চারণ আ হবে, তো তখন কেমন উচ্চারণ হয়? সি ইউপি কাপ। দেখো কাপ মানে হচ্ছে পেয়ালা, সি ইউপি আ উচ্চারণ করছি, ইউ এর উচ্চারণ ইউ আপ। পি ইউপি পাপ, পাপ মানে হচ্ছে কুকুর ছানা, ইউ পি ইউপি পাপ, ইউ এর উচ্চারণ ইউর মতো হচ্ছে কুকুর ছানা। তো আমরা একটা পাপের ছবি দেখে নিই। দিস ইজ কল্ড পাপ। বি ইউডি বাট, বাট মানে হচ্ছে কুড়ি, ফুলের যে কুড়ি যেটা থেকে ফুল হয়, দিস ইজ বাট। এম ইউডি মাঠ, মাঠ মানে হচ্ছে কাদা, কাদা, ইট ইজ কল্ড মাঠ, কাদা দিয়ে হাঁটছে। এস ইউএন সান, সান মানে হচ্ছে সূর্য, সূর্যি মামা। সান, সান হচ্ছে সূর্যি মামা। এস ইউএন সান, সান সূর্যি মামা তোমরা দেখলে। এবার হচ্ছে রান, আর ইউএন রান, রান মানে হচ্ছে দৌড়ানো, লোকটা দৌড়াচ্ছে, আর ইউএন রান। ডি আর ইউএম ড্রাম, ড্রাম মানে হচ্ছে বাদ্যযন্ত্র, যেটা বাজানো হয় বিভিন্ন সঙ্গীতে কাজে লাগে। Look, this is called drum. This is the picture of drum. SLUM slum, slum হচ্ছে বস্তি, যেখানে খুব ঘন বসতি বা একসাথে এক জায়গায় অল্প জায়গার মধ্যে প্রচুর বাড়ি থাকে, অনেক লোক বাস করে। It is called slum. Slum area বলি আমরা। Look at the picture of slum. This is a picture of slum. DUCK duck, duck মানে হচ্ছে পাতিহাঁস। This is the picture of duck. LUCK লাক, লাক মানে হচ্ছে ভাগ্য, সৌভাগ্য বা দুর্ভাগ্য। তো লাক বলতে আমরা গুড লাককেই বুঝি, লাক হচ্ছে ভাগ্য। ভাগ্যের ছবিটা একটু দেখে নিই। এই দেখো, এই চিহ্নটা অনেকের বাড়িতে দেখে থাকবে। ইট ইজ কল্ড লাক। LUMP লাম্প, লাম্প মানে হচ্ছে পিণ্ড, শরীরের কোনো একটা অংশে কিছু একটা হওয়া, ফুলে ওঠা, এটাকে পিণ্ড বলা হয়। দিস ইজ কল্ড লাম্প। ছবিটা দেখে নাও। এই তো এই লাম্প। PUMP পাম্প, পাম্প মানে হচ্ছে পাম্প বা মেশিন, পাম্প করে জল তোলে, সেটা হচ্ছে পাম্প, জল তোলার কাজে ব্যবহৃত হয়। তো এই দেখো, দিস ইজ দ্য পিকচার অফ পাম্প। ঠিক আছে। তো বন্ধুরা, এই পর্বে আমরা দেখলাম ইউ এর উচ্চারণ যখন আ হয়। ঠিক আছে, এটা তোমরা দেখেছো, আশা করি বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা যাই এখন পরবর্তী পর্যায়ে। দেখা যাক পরবর্তী পর্যায়ে আমাদের জন্য কি ওয়েট করছে। লেটস গো। বন্ধুরা, শব্দের শেষে ই থাকলে ইউ এর উচ্চারণ যখন ইউ হয়, শব্দের শেষে ই থাকলে ইউ এর উচ্চারণ যখন ইউ হয়। ঠিক আছে, আমরা দেখে নেবো। CUT কিউট, কিউট মানে হচ্ছে সুন্দর। CUT কিউট, কিউট মানে হচ্ছে সুন্দর। সুন্দর ছবিটা আমরা দেখে নিই। এই দেখো, সো কিউট, ভেরি কিউট। MUT মিউট, মিউট মানে হচ্ছে নিঃশব্দ, যাতে কোনো সাউন্ড হবে না। আমরা বলি না টিভিটাকে একটু মিউট করে দাও, নো সাউন্ড, দিস ইজ কল্ড মিউট। সাউন্ড প্লাস নো সাউন্ড, মিউট। TUNE টিউন মানে হচ্ছে সুর, সঙ্গীতে যে সুর থাকে, দ্যাট ইজ কল্ড টিউন। TUNE টিউন মানে হচ্ছে সুর। দেখো এই যে সুর দেখতে পাচ্ছ, সঙ্গীতের সুর। FUME ফিউম, ফিউম মানে হচ্ছে ধোঁয়া। এই দেখো ধোঁয়া, কত ধোঁয়া, ধোঁয়া উঠছে, কলকারখানা থেকে ধোঁয়া উঠছে।
ডিউএনই ডিউন, ডিউন মানে হচ্ছে বালিয়াড়ি, যেখানে প্রচুর বালি থাকে, বালির স্তূপ, দ্যাট ইজ কল্ড ডিউন। একটা ছবি দেখে নি, দিস ইজ ডিউন। কত বালি দেখো, বালিয়াড়ি রয়েছে, সারা মরুভূমিতে বালি ভর্তি। হিউজি, হিউজ, হিউজ মানে হচ্ছে বিশাল, প্রকাণ্ড, অনেকটা আয়তনে, দেখো বড়। ছবিটা আমরা দেখবো, এই দেখো কি বড় একটা পাথর ঠেলছে, ইট ইজ হিউজ। MULE, মিউল, মূল মানে হচ্ছে খচ্চর। এই দেখো, দিস ইজ দ্য পিকচার অফ মূল। DUKE, ডিউক, ডিউক মানে হচ্ছে ভূস্বামী, অধিপতি, মালিক। ডিউকের ছবিটা দেখিনি, দিস ইজ দ্য ডিউক। CUB, কিউব, কিউব মানে হচ্ছে ঘনক। লুডোর ছক্কা দেখেছি, বা এরকম অনেক কিছু দেখেছি, এটা কিউব, 6টি তল থাকে, দ্যাট ইজ কল্ড কিউব। দিস ইজ দ্য পিকচার অফ কিউব। TUB, টিউব, টিউব মানে হচ্ছে ফাঁপা নল, যার ভিতরটা ফাঁপা থাকবে, কিছু থাকবে না, দ্যাট ইজ কল্ড টিউব। আমরা নলটা দেখি, ফাঁপা নল, টিউব। দিস ইজ দ্য পিকচার অফ টিউব। টিউব দেখেছ? তো বন্ধুরা, এই পর্বে আমরা দেখলাম শব্দের শেষে ই থাকলে ইউর উচ্চারণ যখন ইউ হয়, শব্দের শেষে ই থাকবে তখন ইউর উচ্চারণ ইউ হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা চলে যাই পরের পর্বে, লেটস গো। বন্ধুরা, এই পর্বে আমরা দেখবো ইউর উচ্চারণ যখন উ হয়, ঠিক আছে, ইউর উচ্চারণ উ হবে, সেক্ষেত্রে কি হবে? ফুল, FULL, ফুল, ফুল মানে হচ্ছে পূর্ণ, FULL, ফুল মানে হচ্ছে পূর্ণ, ভর্তি, যেটাকে আমরা বলি ফুল। দেখো, the glass is full of water. PULL, পুল, পুল মানে হচ্ছে টানা, টেনে নেওয়া, পুল, আমরা যখন কিছু টানছি, দরজা টানছি, দ্যাট ইজ কল্ড পুল, টানা। এই দেখো, লোকটি দড়ি দিয়ে টানছে, পুল। BULL, বুল, বুল মানে ষাঁড়, বুঝেছ, ষাঁড় দেখেছি আমরা, তো বুল, ইউর উচ্চারণ ইউর মতোই হচ্ছে। এই দেখো, দিস ইজ দ্য পিকচার অফ বুল, ঠিক আছে। PUT, পুট, পুট মানে হচ্ছে রাখা, কিছু যত্ন সহকারে রাখা, বুঝেছ? এই দেখো, মেয়েটি কি সুন্দর যত্ন সহকারে বইটি রাখছে। এটা হচ্ছে PUSH, পুশ, পুশ মানে হচ্ছে ঠেলা, ঠেলা দেওয়া, ধাক্কা দেওয়া, পুশ, ঠিক আছে। ছবিটা দেখে নি, তাহলে আমাদের বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। এই দেখো, লোকটি গাড়িটি ঠেলছে কার চলে, দাম লাগাকে। এটা হচ্ছে BUSH, বুশ, বুশ মানে ঝোপ, ঝোপঝাড়, ছোটখাটো জঙ্গল। এই দেখো, ঝোপ জঙ্গল, ছোটখাটো ঝোপঝাড়, ইট ইজ কল্ড বুশ। তো বন্ধুরা, আমরা এই পর্বে দেখলাম ইউ এর উচ্চারণ যখন উ হয়, ঠিক আছে, তো সেটা কেমন হয় এটা আমরা দেখলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করব। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। তো যদি আমার ভিডিও ভালো লাগে, অবশ্যই একটি লাইক করে দিও, আর কোনো কোয়ারিজ থাকলে কমেন্ট করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনটি প্রেস করে অন করে রেখো, যাতে আমার তৈরি ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থাকো, আবারও হাজির হবো একটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ বাই বাই।